তোরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, আজকে থেকে আমরা এই চ্যানেলে বাংলায় কথা বলবো, হিন্দিতে ভাই আমার দ্বারা কিচ্ছু হচ্ছে না, ঠিক আছে? তো তার জন্য আর আজকে থেকে আমি ভেবেছি কি মোটো ভ্লগিং শুরু করব। তার জন্য মোটো ভ্লগিং করার জন্য যা যা দরকার হয় কিনতে যাব। তো চলো যাওয়া যাক, দোকান পর্যন্ত তোমরাকে নিয়ে যাব, আর যা যা নিব সব কিছু দেখাবো। তারপরে সেট আপ করে একটা ছোট্ট করে ভিডিও বানাবো, তারপরে তোমরাকে দেখাবো সবাইকে। তো চলো যাওয়া যাক। আমি চাবি রেডি করে রেখেছি, মোটরসাইকেল বাড়ির বাইরে রেখেছি। তো চলো যাওয়া যাক। পাচ্ছ এখানে আমাদের মোটরসাইকেলটা রাখা আছে। তো চলো বন্ধুরা যাওয়া যাক, বেশি দূরে নয়, কাছেই আছে দোকানটা। তো কি কি নিব তোমরা সবাই বলবা, কেমন লাগছে না লাগছে, ঠিক আছে? চলো। আর আমাদের তো রাস্তা দেখতেই পাচ্ছ, কত সুন্দর রাস্তা ভাই। এই রাস্তা মনে হচ্ছে আমাদের 10 বছর থেকে ঠিক করার কোনো নামই নাই। তোমরা এই যে টোটো নিয়ে যখন আমি যাই না এই রাস্তা দিয়ে, মনে হচ্ছে একদম উল্টে যাবে এমন রাস্তা, বুঝতে পারলা বন্ধু? মানে মোটরসাইকেল নিয়ে গেলেও ভাবতে হবে কি হ্যাঁ কেমন কোন দিক দিয়ে যাব না যাব এরকম। তো এই তো আমাদের এটা মেন রাস্তা, ধরো এইখান থেকে আমরা ডান দিকে যাব, সানি ভাইয়ের দোকান যাব, ওখানে সব কিছু পাওয়া যাবে। একবার দেখে এসেছিলাম, তখন মন ছিল না মোটো ব্লগে করার জন্য, তো এখন মন হয়ে গেল কি ওটাই করব। চলো দেখি। আর ভাবছি এই গ্ল্যামার নিয়ে করব না অন্য একটা বাইক নিব, সেটা ভাবছি। আছে আমার দাদার একটা বাইক, ওটা নিয়ে করব ভাবছি। এটাতে যাই হোক তোমার হবে না মনে হচ্ছে। এই তো সানি ভাইয়ের দোকান সামনেই আছে, দোকান চলে এসেছি। এই তো আমাদের বড়দা এখানে বসে আছে দোকানে, দেখতেই পাচ্ছ। বন্ধুরা দোকানটাতে কত কি আছে। হেলমেটগুলো এখান থেকে একটা নিতে হবে, আমার হেলমেটটা যা হোক কত ভালো নেই। তো বন্ধুরা নেওয়া হয়ে গেছে, চলো বাড়ি যেয়ে দেখাচ্ছি। হেলমেটে যে লাগাবো, তারপরে তোমরাকে দেখাবো, দিয়ে একটা ছোট্ট করে ভিডিও বানাবো মনে করছি, দেখা যাক চলো। আর আমাদের তো এই যে জিনিসটা তোমাকে বাড়ি যেয়ে দেখাচ্ছি ভালো করে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে জায়গাটা, ব্যাপক জায়গা না? তো বন্ধুরা সেট আপ করা হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ আমরা এই বাইক নিয়ে এখন একবার মাঠ থেকে ঘুরে আসি, দেখা যাক কেমন হচ্ছে না হচ্ছে। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা দেখি কেমন হবে না হবে, প্রথম করছি এখন, এটাই তোমরাকে দেখাবো কেমন হচ্ছে। একবারে তো মোটো ব্লগিং করিনি আর সেট আপও করিনি, প্রথম করলাম। তো দেখা যাক কেমন আসছে বুঝতে না। দেখতে পাচ্ছি এখানে আছে, এটাতে সব কাজ করছে। সামনে ফিল্ড আমাদের, এখানে খেলাধুলো করে সবাই। এখানে একটা রাউন্ড মারা যাক। মনে হচ্ছে নয়েজ অনেক আসবে, কারণ আমার কাছে তো কোনো মাইক নেই এখন। তো মাইক হয়তো পরে নিয়ে নিব। তোমরা কমেন্টে জানাবে কেমন হচ্ছে না হচ্ছে। চলো একটু সামনে থেকে ঘুরে আসি, মাঠে তো ঘুরলাম একবার। আমাদের এখানকার রাস্তা খুবই খারাপ, দেখতেই পাচ্ছি। তো এই গাড়িটা নিয়ে করবো না, অবশ্যই একটা জিক্সার আছে, ওটা নিয়েই করবো, কেমন হবে। এই গ্রামটার নাম রওজাপাড়া, ঠিক আছে বন্ধুটা? ও এই যে দু ভাই মিলে খেলা করছে এখানে বল নিয়ে, যাই হোক।
আমার মোবাইলে এসে চার্জও নেই, এমনি আমি জাস্ট চেক করার জন্য এলাম, কালকে থেকে শুরু করবো। তো আর যাবো না, আর এটা বেজে গেছে মনে হচ্ছে, আবার খাবার খেতে হবে, গোসল করতে হবে। এটা রয়ে যাওয়ার মসজিদ। মনে তো করছে অনেক আসবে, কারণ বাতাসও অনেক হচ্ছে এরকম মনে হচ্ছে।